আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ইউজ বাইক হাটের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব আজকের ইউজ বাইক হাটে কী কী ধরনের বাইক রয়েছে এবং প্রাইস সহ ফুল ডিটেলস। বন্ধুরা, আজকে যে বাইক হাটেতে অবস্থান করতেছি এটা হচ্ছে মিরপুর 13 নম্বর বিআরটি এর যে গলিটা রয়েছে, যে মসজিদটা রয়েছে বিআরটি এর সংলগ্ন যে গলিটা রয়েছে, এখানে কিন্তু অনেক বড় একটি বাইকের হাট রয়েছে। আপনারা দেখতে পারতেছেন একেবারে প্রথম থেকে একবারে শেষ মাথা পর্যন্ত একেবারে যে মেইন রাস্তাটা রয়েছে এই পর্যন্ত কিন্তু বাইকগুলো চলে গেছে। আজকেও কিন্তু প্রচুর পরিমাণে বাইকের কালেকশন রয়েছে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন থাকে এবং ওঠে প্রতি সপ্তাহে শুক্রবারে একদিন, এবং এই বাইকারটি সকাল 9টা থেকে 10টা বা 8টা থেকে 9টার মধ্যে শুরু হয়ে যায় এবং রাত 8টা থেকে 9টা পর্যন্ত কিন্তু চলমান থাকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে চান এখানে চলে আসতে পারেন এবং দেখে শুনে দামাদামি করে কিন্তু আপনার পছন্দের একটি বাইক এখান থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা পছন্দের বাইকটি বিক্রি করতে চান তারা কিন্তু খুবই সহজ শর্তে এখানে এসে আপনার বাইকটি বিক্রিও করতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ সবার আগে আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশন করার পর পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, বাইক লাভাররা আজকে দেখে আসি আজকের বাইক হাটে কী কী বাইক উঠেছে। তো বন্ধুরা, আজকের বাইক হাটের প্রথম যে বাইকটি আমরা দেখতেছি এখানে সেটা হচ্ছে টিভিএস ফ্যাশন। এটা হচ্ছে 2013 মডেল, 14তে রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসি একটি বাইক, 13,000 প্লাস কিলো চলেছে বাইকটি। এগুলোর মাইলেজ আপনারা সাধারণত পাবেন 50 বা 50 প্লাস। তো এটা 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। এটার দাম চাওয়া হয়েছে 85,000 টাকা। দেখতেছেন আপনার বাইকটি। এরপরে যে বাইকটি রয়েছে এটা হচ্ছে টিভিএস বুলেটের একটি বাইক। এটা হচ্ছে 2019-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি বাইক, 9,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে বাইকটির। এটার দাম চাওয়া হয়েছে 95,000 টাকা। ব্ল্যাক কালার বুলেট এই বাইকটি আপনারা দেখতেছেন এখানে। এরপর আমরা যে বাইকটি দেখতেছি হচ্ছে হিরো হোন্ডার একটি বাইক। এটাও প্যাশন। এটা হচ্ছে 2010-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা আছে, 100 সিসির একটি বাইক, 40,000 প্লাস কিলো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে বাইকটির। এটার দাম চাওয়া হচ্ছে 53,000 টাকা। এর পাশে রয়েছে টিভি স্ট্রাইকার একটি বাইক। এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক আপনারা দেখতেছেন এখানে, 16,000 প্লাস কিলো চলেছে। এটার অ্যাভারেজ মাইলেজ আপনারা 50 পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, 86,000 টাকা দাম চলছে বাইকটি। বন্ধুরা, আজকের বাইক আউটে কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন চলে আসছে এবং অনেক মানুষ দেখতেছেন আপনারা এখানে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা কম দামে যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলো দিয়ে শুরু করেছি এবং আস্তে আস্তে মিড রেঞ্জ যেগুলো রয়েছে এবং হাই বাজেট যাদের রয়েছে সেই বাইকগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে হিরো ইগনিটর একটি বাইক, 125 সিসির একটি বাইক। এটা হচ্ছে 2022-এর মডেল। এটা কিন্তু অন ডিসপ্লে একটি বাইক, শোরুম কন্ডিশনার। যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু প্রথম কাগজ করা হবে। সো ফার্স্ট মালিক হওয়ার সুযোগ রয়েছে এই বাইকটিতে। এটা হচ্ছে 4,000 মতো কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ আপনারা 50 পাবেন। এটা দাম চলেছে 1,18,000 টাকা। পাশে রয়েছে বাজাজের ডিসকভার একটি বাইক। এটা হচ্ছে 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি বাইক, 25,000 প্লাস কিলো চলেছে বাইকটি, 50 মাইলেজ মোটামুটি 50-এর মতো মাইলেজ পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে বাইকটির। দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা। তোমরা যাদের বাজেট 1 লক্ষ টাকা নিচে তাদের জন্য কিন্তু এই পাশে অনেকগুলো বাইক রয়েছে, আপনারা দেখতেছেন একেবারে ওই পর্যন্ত। তো আমরা দেখবো এরপরে টিভিএস স্ট্রাইকার একটি বাইক। এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক, 57,000 প্লাস কিলো চলেছে, এভারেজ মাইলেজ 50 পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার দাম চাওয়া হচ্ছে 81,000 টাকা। আমাদের পাশে রয়েছে টিভিএস স্ট্রাইকার আরও একটি বাইক। এটা হচ্ছে 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক, 17,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। এটার দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। এখানে রয়েছে ইগনিটর 125-এর একটি বাইক। এর পাশে রয়েছে হিরো স্প্লেন্ডার একটি বাইক। এটা হচ্ছে 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 16,000 প্লাস কিলো চলেছে, 100 সিসির এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা। আপনারা দেখতেছেন 2 বছরের কাগজ করা আছে বাইকটির। এর পাশে রয়েছে রানারের একটি বাইক, নাইট রাইডার, ব্ল্যাক কালারের একটি নাইট রাইডার বাইক। এটা হচ্ছে 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, 2 বছরের কাগজ করা আছে বাইকটি। দাম চাওয়া হচ্ছে 66,000 টাকা। পাশে রয়েছে হিরো হোন্ডার একটি বাইক। এটা হচ্ছে 14 মডেল, 15তে রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি বাইক,
34,000 প্লাস কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে। এটার দাম হচ্ছে 66,000 টাকা। বন্ধুরা বাইক হাট বসে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে 9টার মধ্যে মানে শুরু হয় এবং রাতের 8টা থেকে 9টা পর্যন্ত থাকে বাইক হাট। তো আপনারা এই সময়ের মধ্যে চলে আসতে পারেন এখন। এবং এখানে প্রচুর পরিমাণ বাইকের কালেকশন রয়েছে, দামাদামি করে কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন বাইকগুলো। এবং বাইক হাটের বাইকের প্রাইস কিন্তু ফিক্স নয়। বন্ধুরা এখানে রয়েছে হিরো স্প্লেন্ডার একটি বাইক, কালারটা কিন্তু সুন্দর। 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসির একটি বাইক। দেখতেছেন আপনারা এখানে, এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 15,000 প্লাস কিলো চলেছে, 45 অ্যাভারেজ মাইলেজ পাবেন, 2 বছর কাগজ করা আছে, 85,000 টাকা দাম চলছে এই বাইকটির। পাশে রয়েছে টিভিএস স্ট্রাইকার আরেকটি বাইক, এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক, 31,000-এর মতো কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে বাইকটির। দাম চাওয়া হচ্ছে 90,000 টাকা। কিন্তু টিভিএস স্ট্রাইকারে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে এখানে। এর পাশে রয়েছে টিভিএস স্ট্রাইকার আরও একটি বাইক, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসি একটি বাইক, 17,000 মতো কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, দাম চাওয়া হচ্ছে 92,000 টাকা। এখানে আরও একটি রয়েছে সুজুকি হায়াদের একটি বাইক, এখানে 15 মডেল, 15তে রেজিস্ট্রেশন করা আছে, 110 সিসি একটি বাইক, 27,000-এর মতো কিলো চলেছে, 10 বছর কাগজ করা আছে, দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। দেখতেছেন আমরা কিন্তু লাখের নিচে যে বাইকগুলো রয়েছে এখানে সাজানো আছে, বেশিরভাগই ছিল টিভি স্ট্রাইকার, হিরো স্প্লেন্ডার এবং সুজুকি হায়াতের একটি বাইক আমরা এখানে দেখেছি, হিরোর বাইকও রয়েছে এখানে। তো এর পাশে আমরা দেখতেছি একটি স্কুটি রয়েছে হোয়াইট কালারের, যারা স্কুটি খুঁজতেছেন তাদের জন্য স্কুটিটি দেখতেছেন, সুপার পাওয়ার স্পিড, এটা হচ্ছে মেইডু, এটা 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 80 সিসির একটি বাইক, 2 বছরের কাগজ করা আছে, এটার দাম চাওয়া হচ্ছে 59,000 টাকা। পাশে রয়েছে টিভিএস রাইডার একটি বাইক, 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক, 9,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে বাইকটিতে, এটার দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। কিন্তু এখানে রয়েছে টিভিএস অ্যাপাচি রাইডার একটি বাইক, এটা হচ্ছে 21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসি একটি বাইক, 12,000 মতো কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, অনেকটা বাচ্চা আর্টিয়ারের মতো করেছে রাইডারের বাইকটি। পাশে রয়েছে টিভিএস রাইডার আরও একটি বাইক, এটা হচ্ছে ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির এই বাইকটি, এফআই নন এবিএস একটি বাইক, এটার দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। এখানে কিন্তু যে 3টা বাইক রয়েছে এগুলো কিন্তু লাখের উপরে। এখানে রয়েছে R15-এর একটি বাইক, তাদের বাজেট অনেক বেশি, হাই বাজেটের 2টি বাইক এখানে রয়েছে 3 লাখের উপরে। এটা হচ্ছে R15 ভার্সন 3 একটি বাইক, এটা হচ্ছে 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসির একটি বাইক, 2 বছর কাগজ করা আছে, এফআই এবিএস একটি বাইক, দেখতেছেন, দাম চাওয়া হচ্ছে 3,25,000 টাকা। রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, এখানে ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, সুজুকি জিক্সার সুজুকি জিক্সার একটি বাইক, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 7,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটা দাম চাচ্ছে 3,35,000 টাকা। এটা খুবই সুন্দর একটি বাইক বন্ধুরা, 3,35,000 টাকা দাম চাচ্ছে, আপনি কিন্তু দামাদামি করে আর কমে এখান থেকে নিতে পারবেন। এরপরে আমরা দেখতেছি এখানে কিছু মিড রেঞ্জের বাইক রয়েছে, এখানে রয়েছে জিক্সার এসএফের একটি বাইক সিলভারের, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসি একটি বাইক, 8,000 প্লাস কিলো চলছে, 40 অ্যাভারেজ মাইলেজ পাবেন, 2 বছর কাগজ করা আছে, দাম চলছে 2,67,000 টাকা। পাশে কিন্তু আরও একটি বাইক রয়েছে জিক্সার এসএফের, এটাও সিলভার কালার, এটা হচ্ছে 21-এর মডেল, 150 সিসির একটি বাইক, 2 বছর কাগজ করা আছে, দাম চলছে 2,90,000 টাকা। দেখছেন এখানে ওনারা ট্যাগ লাগাচ্ছেন বাইকের হাটের ভাইয়েরা। ওনার পাশে রয়েছে ফেজার একটি বাইক, এটা হচ্ছে 20-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, এবার মাইলেজ 40 পাবেন, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, এফআই নন এবিএস একটি বাইক, দাম হচ্ছে 2 লক্ষ টাকা। তবে কিন্তু এখানে এসে দেখে শুনে দামাদামি করে আর কমে নিতে পারবেন। পাশে রয়েছে ফেজার ভার্সন 3 একটি বাইক, 22-এর মডেল, একেবারে লেটেস্ট একটি মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসির একটি বাইক, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে বাইকটিতে,
এটা 2000-এর মতো কিলো চলেছে, এফআই নন এবিএস একটি বাইক, 2,70,000 টাকা দাম চলেছে এই বাইকটির। এখানে রয়েছে হোন্ডা হর্নেটের একটি বাইক, রেড কালারের। এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 163 সিসির একটি বাইক, 27,000 প্লাস কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে, দাম চলছে 1,30,000 টাকা। পাশে রয়েছে হর্নেটের আরও একটি বাইক, এটা 19-এর মডেল, ইয়েলো ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, 21 রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসির এই বাইকটি 15,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, দাম চলছে 1,55,000 টাকা। পাশে রয়েছে জিক্সার, সুজুকি জিক্সার একটি বাইক, 22-এর মডেল, এটা 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 24,000 মতো, সরি 2400-এর মতো কিলো চলেছে, এটার দাম চলছে 2,45,000 টাকা। হচ্ছে মিড রেঞ্জের কিছু বাইক, এখন আমরা আরও কিছু মিড রেঞ্জের বাইক দেখাবো। এখানে হচ্ছে এফজেড ভার্সন 2 এর একটি বাইক, 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 3,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্স ট্যাক্স টোকেন করা আছে, এফআই নন এবিএস একটি বাইক, দাম চলছে 2,24,000 টাকা। তো এখানে রয়েছে এফজেড ভার্সন 2 এর একটি বাইক, এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 17,000 প্লাস কিলো চলেছে, এফআই নন এবিএস একটি বাইক, 1,79,000 টাকা দাম চলছে এই বাইকটি। আসলে রয়েছে ইয়ামাহা এফজেড ভার্সন 2 এর আরও একটি বাইক, 16,000 প্লাস কিলো চলেছে, এফআই নন এবিএস একটি বাইক, এটাও তো 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 1,85,000 টাকা দাম চলছে এই বাইকটির। বন্ধুর পাশে রয়েছে অ্যাপাচি 4B একটি বাইক, ব্ল্যাক কালারের, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসি একটি বাইক, 9,000 প্লাস কিলো চলেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 1,45,000 টাকা দাম চলছে এই বাইকটির। 4B এই বাইকটি 1,45,000 টাকা দাম চলছে, দামাদামি করে কিন্তু আর কমে নিতে পারবে। পাশে কিন্তু অ্যাপাচি 4B আরও একটি বাইক রয়েছে, এটা হচ্ছে 21-এর মডেল, 5,000 প্লাস কিলো চলেছে, নন এফআই বাট এবিএস সিস্টেমের একটি গাড়ি, 2 লক্ষ টাকা দাম চলছে এই বাইকটি। তো এখানে 4B আরও একটি বাইক রয়েছে, পাশাপাশি এই যে দেখেন 4B 1, 2, 3, 4, এখানে কিন্তু অনেকগুলো 4B রয়েছে। এটা হচ্ছে 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 160 সিসি একটি বাইক, 10,000 প্লাস কিলো চলেছে, দাম চলছে 1,62,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে এই বাইকটির। এখানে অ্যাপাচি 4B আর একটি বাইক রয়েছে, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসি একটি বাইক, 15,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, 1,45,000 টাকা দাম চলছে এই বাইকটির। বোধহয় এখানে রয়েছে এফজেড ভার্সন 1 এর একটি বাইক, 13 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা আছে, 153 সিসি একটি বাইক, 38,000 প্লাস কিলো চলেছে এই বাইকটির। এটা 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে, দাম চলছে 1,09,000 টাকা। এখানে রয়েছে এফজেড ভার্সন 1 এর একটি বাইক, এটা হচ্ছে 13 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা, 153 সিসি একটি বাইক, 19,000 কিলোর মতো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে, 1,15,000 টাকা দাম চলছে এই বাইকটি। এখানে রয়েছে এফজেড আরও একটি বাইক, এটা হচ্ছে 15 মডেল, 15তে রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 22,000 প্লাস কিলো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে, 1,10,000 টাকা দাম চলছে এই বাইকটির। এখানে রয়েছে এফজেডের আরও একটি মডেল, 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন করা আছে, 153 সিসি একটি বাইক, 30,000 প্লাস কিলো চলেছে এই বাইকটি, 10 বছরের কাগজ করা আছে, এটা এফআই নন এবিএস একটি বাইক, এটা 1,10,000 টাকা দাম চলেছে বাইকটি, দামাদামি করে কিন্তু আরও কমে এখান থেকে নিতে পারবেন। আমাদের এর পাশে রয়েছে হাঙ্কের একটি বাইক, হোয়াইট কালারের, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে, এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 150 সিসি একটি বাইক, 13,000 প্লাস কিলো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে, দাম চলেছে 1,15,000 টাকা। হাঙ্কের আরও একটি বাইক রয়েছে এখানে, রেড কালারের, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 21,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, এটার দাম চলেছে 1,27,000 টাকা। এখানে 3টা বাইক রয়েছে, আমরা দেখতেছি, ভাইরা দেখতেছেন। এটা ছিল পালসার একটি বাইক, 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 10,000 প্লাস কিলো চলেছে, 1,51,000 টাকা দাম চলেছে। এখানে কিন্তু ক্রেতারা যারা রয়েছেন তারা কিন্তু দেখতেছেন বাইকটি। এখানে পালসার ডাবল এস একটি বাইক রয়েছে, 21-এর মডেল, 2,000 প্লাস কিলো চলেছে, 1,72,000 টাকা দাম চলেছে বাইকটি, 150 সিসি একটি বাইক। এবং আজকের বাইকারের সর্বশেষ যে বাইকটি রয়েছে পালসার 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 150 সিসি একটি বাইক, 15,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে, এটার দাম চলছে 1,52,000 টাকা। এখানে চলে আসবেন এবং দামাদামি করে এখান থেকে কমে নিতে পারবেন। বন্ধুরা, বাইকারের অবস্থান হচ্ছে মিরপুর 13 নম্বর মেইন যে রাস্তাটা রয়েছে বিআরটির সংলগ্ন, এখানে একটা মসজিদ রয়েছে, পাশে যে গলিটা রয়েছে এখানে দেখতেছেন একেবারে শেষ মাসের মতো চলে গেছে আজকে, কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। এবং এখানে চলে আসবেন প্রতি শুক্রবার সকাল
8টা থেকে 9টার মধ্যে শুরু হয় বাইক হাট এবং 8টা বা 9টা রাত পর্যন্ত থাকে ওনারা। সময়ের মধ্যে চলে আসতে পারেন, অনেক দূর দূরান্ত থেকে যারা চলে আসবেন আসতে পারেন এবং দেখে শুনে দামাদামি করে আপনি আপনার পছন্দের এখান থেকে কিন্তু একটা বাইক নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।